একটি সবুজ গ্রামে থাকত একটি সুন্দর ময়ূর। তার পেখম ছিল রঙিন আর ঝলমলে। রোদ পড়লেই পেখমে যেন রংধনু নেমে আসত। গ্রামবাসী থেকে শুরু করে বনের পশুপাখি সবাই ময়ূরের সৌন্দর্যে মুগ্ধ হতো। কিন্তু এই সৌন্দর্যই ধীরে ধীরে ময়ূরের মনে অহংকার জন্ম দিল। ময়ূর প্রতিদিন নদীর ধারে গিয়ে নিজের পেখম মেলে ধরত আর অন্য পাখিদের বলত, আমার মতো সুন্দর আর কেউ নেই। কাককে সে বলত, তোমার রং কত কালো। চড়ুইকে বলত, তুমি এত ছোট কেন। এমনকি বকের সাদা রং নিয়েও সে হাসাহাসি করত। অন্য পাখিরা কষ্ট পেত কিন্তু কিছু বলত না। একদিন বনে বড় উৎসব বসল। সবাই নাচবে, গান করবে। ময়ূর ভাবল আজ সে সবাইকে দেখাবে তার নাচ কত সুন্দর। উৎসব শুরু হলে পাখিরা একে একে নাচল গান করল। শেষে ময়ূর মঞ্চে এল। সে পেখম মেলে ধরে নাচ শুরু করল। সবাই প্রথমে খুব খুশি হল। কিন্তু হঠাৎ আকাশ কালো হয়ে এল। ঝড় শুরু হল। বৃষ্টি নামল। বৃষ্টিতে ময়ূরের পেখম ভারী হয়ে গেল। রঙিন পালক মাটিতে লেগে গেল। সে আর নাচতে পারল না। লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তখন সেই কাক, চড়ুই আর বক এগিয়ে এল। তারা ময়ূরকে আশ্রয় দিল গাছের নিচে। কাক বলল, সৌন্দর্য থাক বা না থাক, বন্ধুত্বই আসল। চড়ুই বলল, সবাই আলাদা হলেও সবারই মূল্য আছে। ময়ূরের চোখে জল এলো। সে বুঝল তার অহংকার ভুল ছিল। সে সবার কাছে ক্ষমা চাইল। বলল, আজ থেকে আর কাউকে ছোট করব না। সবাই তাকে ক্ষমা করে দিল। সেদিনের পর ময়ূর আগের মতোই সুন্দর রইল, কিন্তু অহংকার ছেড়ে দিল। সে সবার সঙ্গে মিলেমিশে থাকত। বনের সবাই আবার আনন্দে বসবাস করতে লাগল।